তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে হবে ডিম চ্যালেঞ্জ। এই দেখো, ডিম নিয়ে নিয়েছি। এইদিকে আমার থালায় রয়েছে 4টে ডিম, মানে 8 পিস। আর তোরটা দেখা। আর বোনের থালায় রয়েছে 4 পিস, মানে 8 পিস। তো এর আগের দিন তো ফুচকা চ্যালেঞ্জ করেছিলাম, তাই বোন বলল যে দিদি তাহলে আজকে দিদিভাই নেই আমাদের সাথে, কারণ দিদিভাই একটু শরীরটা খারাপ, এই জন্য দিদিভাই আজকে থাকতে পারলো না। তো আজকে এই জন্য আমরা দুজন করছি। তো বোন অনেকবার বললো যে দিদি চ আজকে তাহলে ডিম চ্যালেঞ্জ করি, এই জন্য আজকে ডিম চ্যালেঞ্জ করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আর একবার দেখিয়ে দিই। এই দেখো, আর বোনেরটা এই যে 4 পিস করে 8 পিস। আজকে পালি কামনা ঠিক আছে। আজকে পানিশমেন্টটা কী হবে? আজকে শাস্তিটা এখনও ঠিক হয়নি কি হবে, তো শাস্তিটার কথা পরে মানে ভাবছি কি কি দেওয়া যায়। তো এখন তাহলে শুরু করা যায়। এখন থেকে তাহলে শুরু করছি নে। বলবো 1 2 3 স্টার্ট। হাসাবি না। হাসিস না, শোনো গলা বেঁধে যাবে। তুই তো হাসিস কেন? খুব হাসে, জানো তো। বাবা হাসিস না বাবা, বলছি তাকাস না দিয়ে। তাকে খাও। ওই জলটা জানা।
বন্ধ করে দে। আমরা খাবো না। ওটা হয় না, কত কম বল। তো কে জিতলো? আমার পুরো খালি, এদিকে ওর একটা রয়ে গেছে, হেরে গেছে সেদিনকের মতনই আজকেও। তো তুমি কি শাস্তি পাবা সোনা? শাস্তিটা আমি ভেবে নিয়েছি, তুমি কি পাবা। তো আমি জিতে গেছি, হেরে গেছে। আমার সাথে কম্পিটিশন দিচ্ছিল যে আমি জিতবো, তুই জিতবি না। তো দুজনের প্লেটই খালি হয়ে গেছে, বোনের একটাই বাকি ছিল দেখো। তো এটাও খালি আর আমারটাও খালি। তো শাস্তিটা তো তখন বললাম যে ঠিক করে নিই, তারপরে তোমাদের বলবো। তো দেখো, এই একটা হ্যাপি নিউ ইয়ারের দিন সাজানো হয়েছিল, এটা দিয়ে মেয়ে সাজিয়েছিল, এটা ওর এরকম মাথায় দেওয়া হবে। আর এদিকে সিঁদুর নিয়েছি, সিঁদুর দিয়ে এরকম আঁকা ঝুঁকা সব হবে। আর এদিকে কাজল রয়েছে, কাজলটা দিয়ে ওকে ভূত সাজানো হবে। তো দেখো, চ্যালেঞ্জ ভিডিও করা বেরিয়ে গেছে। আসো সোনা, এদিকে আসো, এদিকে আসো। এরকম না, এটা মানে এরকম হবে। হ্যাঁ বাবা, ভিডিও চ্যালেঞ্জ ভিডিও করবা সোনা? এরপর বিরিয়ানি চ্যালেঞ্জ করবো। বাবা, সেদিনও আমি জিতছি, সেদিন তিনজন। মাংস তো আমি জিতবো। এদিকে বন্ধ করছো, সুন্দর কিন্তু। এদিকে হাসি কেন? এটা পরে লাগা না মাথায়। এদিকে আর কি পারিস না, তোকে লাগছে ওটা দিয়ে একটু আসতে দে। চুলগুলো একটু বেঁধে তো খুবরি করে। চুপ। এখানে একটা দেখে নে, এদিকে একটা দে, এদিকে স্কিন লাইট মাখলাম। দাঁড়া, কেমন পড়ে যাবে দেখি। বুড়ো বুড়ো ভিডিও করবো, চ্যালেঞ্জ ভিডিও, বাড়ির জন্য আমাকে কেউ হারাতে পারবে। আমি জিতবো, আমি মাংস জিতবো। লাগছে। দেখো তো বন্ধুরা, চিনতে পারছো নাকি? আমার সাথে পাঙ্গা নিতে এসছে, জানে না কার সাথে পাঙ্গা নিচ্ছে। কি সুন্দর লাগছে, কি মিষ্টি। সিঁদুরটা দিয়ে কি করবি? দাঁড়া না, দেখ না, সিঁদুর বড় আমাদের দিকে। মুখে চাষটাই পাল্টিয়ে গেছে, দেখি। আরে সাজা, দুটো সাইড চলে গেল হতো। তো দেখো কত সুন্দর আমার বোনকে লাগছে। তো চ্যালেঞ্জ ভিডিও আর করবি? আর করবি না? না না, আর করবে না বলছো? ও বিরিয়ানি চ্যালেঞ্জ করবে পরের ভিডিওতে। নেমে দেখিয়ে দিই, নেমে দেখিয়ে দে। এদিকে এদিকে দেখি, এদিকে সামনে এসে দেখায়, এদিকে। আরে দেখো সাজানোটা কতটা সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে সাজানোটা। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ।